হ্যালো গাইস, কেমন আছো সবাই? আই বিলিভ অনেকেই আমায় চেনো, অনেকেই চেনো না। মি অগ্নিভা, ওয়েলকাম টু মাই নিউ চ্যানেল মাই রিয়েলিটি। এখানে এডিট কম, রিয়েলিটি বেশি থাকবে। এই কনসেপ্ট নিয়ে আমি এই ইউটিউব চ্যানেলটাকে আজকে স্টার্ট করছি। হোপফুলি এভরিওয়ান উইল লাইক দি ভিডিওস। আমি এখানে ট্রাই করব ছোটো ছোটো ভ্লগস, মোমেন্টস, মানে যখন তখন আমরা অনেক জায়গায় যাই, অনেক কিছু বেরোয়, সেই মোমেন্টসগুলোকে আমরা ঠিক মতন ক্যাপচার করি না। সো হোপফুলি সেই মোমেন্টসগুলোকে আমি ক্যাপচার করে তোমাদের সামনে তুলে ধরবো, অ্যান্ড তোমরা সবাই সেটা লাইক করবে। আই ডেফিনেটলি বিলিভ দ্যাট। সো প্লিজ আমার এই চ্যানেলটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, শেয়ার টু ইয়োর ফ্রেন্ডস টু গেট much more videos, and please press the bell icon to get the updates on time. এখানে আমার ইচ্ছা একটা জিনিসই আছে, যে সব কিছু দেখানোর ইন রিয়েলিটি, মানে কি যেরকম আমরা অনেক ভিডিও দেখি বা দেখাতে চাই যে আমরা কোথাও যাচ্ছি বা কিছু করছি, ছোট ছোট জিনিস, এখানে এডিট কম হবে, রিয়েলিটি বেশি থাকবে। এটাই আমার চেষ্টা, সেই কারণে এই চ্যানেলটাকে আমি ক্রিয়েট করছি আজকে। অ্যান্ড এটা আমার ফার্স্ট ভিডিও, এটাই কিছুই নেই, ইট ওয়াজ জাস্ট অ্যান ইন্ট্রোডাকশন পার্ট। এখানে আমি সব বলছি যে কি করব না করব আগে। তো সেই জন্য গাইজ, আপনাদের সাপোর্ট, তোমাদের সাপোর্ট খুব দরকার। সো আমার সাপোর্ট খুব দরকার। প্লিজ সাপোর্ট মি, অ্যান্ড প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দিস চ্যানেল। থ্যাংক ইউ সো মাচ। দেখো, আমি জানি না কতটা কি ভিডিও বানাতে পারবো না পারবো, বিকজ আমি আমার জব নিয়েও ব্যস্ত থাকি, আরও অনেক রকম কাজ আছে, আমাদের স্মল একটা বিজনেস আছে, সব কিছু নিয়ে আমি অনেক ব্যস্তই থাকি। বাট স্টিল এটা আমার অনেক দিনের ভাবনা চিন্তা যে কিছু একটা ব্লগিং চ্যানেল বা কিছু একটা করা যেতে পারে। তো ইটস জাস্ট আ ট্রাই। আমি জানি না কতটা কি সাপোর্ট পাবো না পাবো তোমাদের থেকে, বাট আই উইল ট্রাই মাই বেস্ট। আমি যখনই যেখানে বেরোবো বা কিছু করব, আমার সব জিনিসগুলো আমি তুলে ধরবো এইখানে, এই চ্যানেলে তোমরা দেখতে পারবে। অনেক জায়গায় আমি অনেক সময় যাই, অনেক ভালো ভালো জায়গায় অনেক সময় গেছি বা যাবো, বা আবার ফিউচারেও যাব। তো সেগুলোও আমি তুলে ধরবো, প্রত্যেক মুমেন্টস তুলে ধরবো, জাস্ট টু গিভ ইউ দি এনজয়মেন্ট। অলরাইট, সো প্লিজ আমার এই চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, টু গেট দি বেস্ট ভিডিওস আউট অফ ইট। সো আজকে বেশি কিছু বলবো না, বিকজ ইটস জাস্ট আ নিউ ভিডিও চ্যানেল। সো এখানে বেশি বলে কিছু লাভ হবে না। তো সেই কারণে প্লিজ সবাই লাইক করে দিও, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, তাকি তোমরা আরও ভালো ভিডিও পাও। আমি অ্যাটলিস্ট চেষ্টা করবো 2-3 দিনে একটা করে ভিডিও বানানোর, যাতে সবাই আর কি এই চ্যানেলটা দেখতে ভালোবাসে। আমি এটাই প্রেফার করবো যে অ্যাটলিস্ট 2-3 দিনে একটা করে ভিডিও বানানোর। হ্যাঁ, টাইম খুবই কম পাই, বাট চেষ্টা করবো বানানোর ডেফিনেটলি। সো প্লিজ সাপোর্ট করো আমায়, এটাই আমি চাইবো। উইথ অল ইউর ব্লেসিংস আমি এই চ্যানেলটা স্টার্ট করছি। এর আগে আমি কিছু চ্যানেলে আমি মিউজিক ভিডিও পারফর্ম করেছি। তারপর আমি আমার একটা দাদার সাথে আমি একটা চ্যানেলে আমরা অনেক ফুড ব্লগস টুকটাক এইসবও করেছি। তো ইট উইল অলওয়েজ বি আ প্লেজার টু মেক মাই ওন চ্যানেল। আমার খুব ইচ্ছাও ছিল, আমি সেটাই চেষ্টা করছি। আর যেটা আমি আগে বললাম, এখানে রিয়েলিটি বেশি থাকবে, এডিট কম থাকবে। আমি অত আমার সময়ও নেই, টু বি ভেরি অনেস্ট উইথ ইউ অল। আমার অত সময় নেই যে ধরে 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 এডিট করবো। অ্যান্ড আই বিলিভ কি অত এডিট, অত কিছু লাগে না একটা ভিডিও ক্রিয়েট করতে। যেখানে রিয়েলিটি বেশি, সেখানে এঙ্গেজমেন্ট বেশি। আমি ডেফিনেটলি এটাই বিলিভ করি, অ্যান্ড উইথ দ্যাট হোপ অ্যান্ড বিলিভ আমি এই চ্যানেলটাকে স্টার্ট করছি। সো প্লিজ ওয়ান্স অ্যাগেন আমি বলবো, প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে বেটার ভিডিওস দেখতে পারো আরও। থ্যাংক ইউ সো মাচ ফর ইয়োর টাইম। স্টিল নেক্সট টাইম, মি অগ্নিভা, মাই রিয়েলিটি। থ্যাংক ইউ। দেখো গাইজ, আমি একটা জিনিস বিলিভ করি, বাড়িতে বসে টাইম ওয়েস্ট করা বা এইসবের চেয়ে যদি কিছু করা যায়, কিছু প্রোডাক্টিভ করা যায়, তো অলওয়েজ সেটা বেটার আমার মনে হয়। তো সেই কারণে এগুলো আমি স্টার্ট করলাম। জানি না কতটা কি সাকসেসফুল হব বা না হব, আমার অতটা আইডিয়াও নেই, কারণ টু বি ভেরি অনেস্ট, ভেরি নিউ টু ইউটিউব। সো জানি না কতটা কী হবে, লেটস হোপ ফর দি বেস্ট। চলো দেখা যাক কী হয়, আগে কি হবে জানি না। ট্রাই করতে থাকবো, ভিডিও বানাতে থাকবো, তোমাদের এন্টারটেন করতে থাকবো, এটাই আমার চেষ্টা। দেখো, ওয়েদারটা খুব ভালো, আমার মনে হলো কিছু একটু ভিডিও করি। সেখান থেকে আমার মাইন্ডে এই জিনিসটা এলো যে কিছু ভিডিও বানানো যেতে পারে। তো সেখান থেকে আমার মনে হলো যে লেটস ট্রাই সামথিং। তো চেষ্টা করতে থাকি। দেখো, অপূর্ব একটা ওয়েদার আজকে, তো সেখান থেকেই আমার মাথায় এলো যে
উফ, মানে সাডেনলি মানুষের হয় না যে মনে হয় যে কিছু করা উচিত বা কিছু ট্রাই করলে হয়। তো এরকম একটা ওয়েদার দেখলাম, সাথে আমি কিছু ইউটিউব ভিডিওস দেখছিলাম, সব দেখতে দেখতে আমার মনে হলো কেন না আমিও কিছু ট্রাই করি। তো সেখান থেকে আমি ট্রাই করলাম, আর যেটা আমি বললাম যে আমি বললাম যে অ্যাটলিস্ট 2-3 দিনে একটা করে ভিডিও আমি ছাড়ার চেষ্টা করব, অ্যান্ড হোপফুলি তোমরা সবাই লাইক করবে সেটা। Till next time, signing off, me, Agniva, my reality. Thank you so much.